নমস্কার। যার অলক সামান্য প্রতিভার দানে বাংলা সাহিত্য সমৃদ্ধ হয়েছে, যিনি বাঙালি তথা ভারতবাসীকে বিশ্বের দরবারে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করেছেন, যার বাণী, যার গান, যার লেখনী, যার কবিতা, যার নির্মাণ কৌশলে বাংলা ভাষা আভিজাত্য লাভ করেছে, তিনি হলেন সর্বতোমুখী প্রতিভার অধিকারী বিশ্বকবি রবীন্দ্রনাথ। বাংলা 1268, 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। পরম পবিত্র দিনটিকে অর্থাৎ 25শে বৈশাখকে পরম শ্রদ্ধার সঙ্গে বাঙালি স্মরণ করে তথা ভারতবাসী স্মরণ করে, বিশ্বের গুণীজনেরা স্মরণ করেন। তাই আজ কবিগুরুর অতীব পছন্দের একটি কবিতা আজ আপনাদের সামনে আমি পাঠ করছি। কবিতা কৃষ্ণকলি। সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে, কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে, ডাকতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে, কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলির ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কাজল কালো মেঘ, জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে। এমনি করে কালো কোমল ছায়া, আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে, হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেম ময়না পাড়ার মাঠে, কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পাইনি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। দেখেছি তার কালো হরিণ চোখ। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণকলি কবিতাটি আজ 25শে বৈশাখ কবিগুরুর জন্মদিন উপলক্ষে আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই প্রত্যেকেই একটি করে লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা নতুন আছেন তারা প্রত্যেকেই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময়। আপনাদের আশীর্বাদ আমার চলার পথে একমাত্র পাথেয়। নমস্কার।